নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। এখানে আছে চাউমিন, আর এখানে আছে ফিশ ফিঙ্গার, আর এখানে টাইম কাউন্ট করব আমি। নিজের সাথে একটা চ্যালেঞ্জ টাইপের ভিডিও এটা। তাহলে চলুন স্টার্ট করি।
তাহলে স্টপ করি। 8 মিনিট 16 সেকেন্ড। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।